ଖ୍ରୀଷ୍ଟଙ୍କ ଅତି ବହୁମୂଲ୍ୟ ନାମରେ ସମ୍ପର୍କ ଇଣ୍ଡିଆ ଦ୍ୱାରା ପ୍ରସ୍ତୁତ କାର୍ଯ୍ୟକ୍ରମ ନୂଆ ସକାଳ ଆଶାର ଆଜିର ଅଧ୍ୟାୟରେ ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ ଜଣାଏ। ପ୍ରଭୁ ଆପଣମାନଙ୍କୁ ପ୍ରତ୍ୟେକଙ୍କୁ ବାହୁଡ଼ି ଆଶୀର୍ବାଦ କରନ୍ତୁ। ଆଜିର ଦିନ ଆପଣଙ୍କ ପାଇଁ ମଙ୍ଗଳଜନକ ଆଶୀର୍ବାଦ ଯୁକ୍ତ ହେଉ। ପ୍ରଭୁ ଆପଣଙ୍କୁ ଆଶୀର୍ବାଦ କରନ୍ତୁ। ଆଜି ଗୋଟିଏ ଛୋଟ ପ୍ରସଙ୍ଗରେ ଆମେ ପ୍ରଭୁଙ୍କ ବାକ୍ୟ ଆଲୋଚନା କରିବା। ଆଲୋଚ୍ୟ ପ୍ରସଙ୍ଗ ହେଉଛି ବୃଥା ଗର୍ବ। ବୃଥା ଗର୍ବ, ଅନେକ ଥର ଆମେ ଗୁଡ଼ିଏ ବିଷୟକୁ ନେଇ ଗର୍ବ କରୁ। ଯଦି ଆମେ ବସିକି ଭାବିବା, ଏଗୁଡ଼ାକ ବୃଥାରେ ହିଁ ମୁଁ ଗର୍ବ କରୁଛି। ଆମେ ସମସ୍ତେ ଗର୍ବ କରିଥାଉ, ଆମେ କହିନଥାଉ କିନ୍ତୁ ଆମେ ଗର୍ବୀ ଅଟୁ। କିନ୍ତୁ ଆମମାନଙ୍କ ଜୀବନ ଯଦି ଆମେ ଦେଖିବା, ପ୍ରତିଟି କ୍ଷେତ୍ରରେ ଆମେ ଯେଉଁ ଯେଉଁ ବିଷୟରେ ଗର୍ବ କରୁଛୁ ତାହା ବୃଥା ଗର୍ବ। ଆମେ ସେ ଗୀତ ବେଳେବେଳେ ବୋଲୁ, ଗର୍ବ ଦମ୍ବ ଅଭିମାନ କାହିଁକି ଏତେ, ବାଟ ବସା ଧୂଳି ଘର ରହିବ ସତେ। ମାନେ ସତରେ ଭାବିବା ପାଇଁ ଗଲେ ଆମେ ଗୁଡ଼ିଏ ବିଷୟକୁ ନେଇ ଗର୍ବ କରୁ। ଆଜି ସେ ବିଷୟ କହିବା ପାଇଁ ଚାହେଁ, କିଛି ଛୋଟ ଛୋଟ ଗର୍ବ ବିଷୟରେ, ଯେଉଁଟାକି ବୃଥା ଗର୍ବ ଅଟେ। ଜିରିମିଓ ତାର 9 ପର୍ବ ତାର 23 ଆଉ 24 ପଦ ଲେଖାଯାଏ, ସଦାପ୍ରଭୁ ଏହି କଥା କହନ୍ତି, ଜ୍ଞାନବାନ ଆପଣା ଜ୍ଞାନର ଦର୍ପଣ କରୁ, କିଏ ବା ବଳବାନ ଆପଣା ବଳର ଦର୍ପଣ କରୁ, ଧନବାନ ଆପଣା ଧନରେ ଦର୍ପଣ କରୁ। ଆମେ ଦର୍ପ କେଉଁ ବିଷୟରେ କରୁ? ଲେଖାଯାଉଛି ସଦାପ୍ରଭୁ ଏହି କଥା କହନ୍ତି। ଆଉ ଯଦି କେହି କହିଥାନ୍ତେ ଅଲଗା ବିଷୟ, ପ୍ରଭୁ ଦେଖୁଛନ୍ତି, ପ୍ରଭୁ ଆପଣଙ୍କୁ ମୋତେ ଭଲ କରିକି ଦେଖୁଛନ୍ତି, ସେ ତ ଜାଣନ୍ତି, ସେ ବାହାର ଭିତରେ ସବୁ ଜାଣନ୍ତି। ଆଉ ସେ କହୁଛନ୍ତି, କ'ଣ କହୁଛନ୍ତି, ଯେ ତୁମର ଜ୍ଞାନ ସକାଶେ ତୁମର ଗର୍ବ ହେଉଛି। ଜ୍ଞାନ, ଆଜିର ସମୟରେ ଲୋକମାନେ ଜ୍ଞାନକୁ ବହୁତ ଗୁରୁତ୍ୱ ଦିଅନ୍ତି, ଭାବନ୍ତି ଜ୍ଞାନ ହିଁ ସବୁ କିଛି। ଗର୍ବ କରନ୍ତୁ ନାହିଁ। ଆମେ ଆମ ସମସ୍ତଙ୍କର ମନେ ଅଛି, କରୋନା କାଳରେ ଜ୍ଞାନ କିଛି କାମରେ ଆସେ ନାହିଁ, କିଛି କାମରେ ଆସେ ନାହିଁ। ବହୁତ ଜ୍ଞାନୀ ଲୋକ ଚାଲିଗଲେ, ସେମାନଙ୍କ ଜ୍ଞାନ ବଳରେ ଜୀବନ ବି ରକ୍ଷା କରିପାରିଲେ ନାହିଁ। ଆମର ଟିକେ ଜ୍ଞାନ ଅଛି ବୋଲି ଆମେ ଗର୍ବ କରିବା ନାହିଁ। ଆମେ ଦେଖୁ ଏ ଦେଶରେ ଯେଉଁମାନଙ୍କୁ ଆମେ ଜ୍ଞାନୀ ବୋଲି କହୁଛୁ, ସେମାନଙ୍କ କାର୍ଯ୍ୟ ଗୁଡ଼ାକ କେତେ ଅଜ୍ଞାନ ଭଳିଆ, ଦେଶ ପାଇଁ ସମାଜ ପାଇଁ କେତେ ସେମାନେ ଯେ ବୋଝ ଅଟନ୍ତି ଭାବି ଦେଖନ୍ତୁ। ଦେଶକୁ ବିନଷ୍ଟ ବରବାଦ କଲେଣି ଯେଉଁମାନଙ୍କୁ ଆମେ ଜ୍ଞାନୀ ଜ୍ଞାନୀ ବୋଲି କହୁଛୁ। ଲେଖାଯାଉଛି କ'ଣ, ଯେ ଜ୍ଞାନବାନ ଆପଣା ଜ୍ଞାନର ଦର୍ପଣ କରୁ। ଆମ ଘରମାନଙ୍କର ବି ଆମେ ପିଲାମାନଙ୍କୁ ଦେଖିଛୁ, ଆମେ କହୁଛୁ ମୋ ପୁଅର ବହୁତ ଜ୍ଞାନ ଅଛି, ମୋ ନାତିର ବହୁତ ଜ୍ଞାନ ଅଛି, କିନ୍ତୁ କ'ଣ ଜ୍ଞାନ ଅଛି? ଜ୍ଞାନବାନ ଆପଣା ଜ୍ଞାନର ଦର୍ପଣ କରୁ, ବଳବାନ ଆପଣା ବଳ, ଅର୍ଥ ବଳ, ଜନବଳ, ବାହୁବଳ, ରାଜନୀତିର ବଳ, ଏ ବଳ ବେଶୀ ଦିନ ରୁହେ ନାହିଁ, ଏଇଟା ବୃଥା ଗର୍ବ। ଆମେ ଦେଖିଛୁ ଅନେକ ବଡ଼ ବଡ଼ ନେତାମାନେ ଆଜି କେହି ପଚାରୁନାହାନ୍ତି। ବଡ଼ ବଡ଼ ଅଫିସର ମାନେ ଅଫିସରେ ବସିବା ସମୟରେ ଗର୍ବ କରୁଥିଲେ, ମୁଁ ବଡ଼ ବାବୁ, ମୁଁ ଥାନା ବାବୁ, ମୁଁ ଅମୁକ, ମୁଁ ସମୁକ, କେହି ଅନେଇ ଦେଖୁନାହାନ୍ତି, ଯାହା ରାସ୍ତାରେ ସେ ଯାଉଛନ୍ତି। କିନ୍ତୁ ଆପଣ ଯଦି ସେ ସ୍ଥାନରେ ଥିବା ସମୟରେ ଯଦି କାହାର ଉପକାର ଟିକେ କରିଦେଇଥାନ୍ତେ, ଲୋକ ଅନେଇକି ଆପଣଙ୍କୁ ନମସ୍କାର ବି କରିଥାନ୍ତେ, ଯିବା ସମୟରେ କହୁଛନ୍ତି ଦେଖ ଏଇଟା ସେଇ ଗରିବୀ ଲୋକ। ଆପଣମାନଙ୍କ ସମସ୍ତଙ୍କର ଅନୁଭୂତି ଥିବ, ଆପଣ ଯେଉଁ ଡିପାର୍ଟମେଣ୍ଟରେ କାର୍ଯ୍ୟ କରୁଥିବେ, ରିଟାୟାରମେଣ୍ଟ ହେଲା ପରେ ସେ ଡିପାର୍ଟମେଣ୍ଟରେ ଯାଆନ୍ତୁ, ପଚାରିବେ ନାହିଁ। ଅନେକ ବ୍ୟାଙ୍କରେ କାମ କରିବା ଲୋକଙ୍କୁ ଦେଖିଛି, ସେମାନେ ହଇରାଣ ହେଉଛନ୍ତି। ପୋଲିସ ବିଭାଗରେ କାମ କରୁଥିବେ ରିଟାୟାରମେଣ୍ଟ ପରେ, ତାଙ୍କୁ ସେ ଡିପାର୍ଟମେଣ୍ଟ ବି ପଚାରିବ ନାହିଁ। ଏଜୁକେସନ ଡିପାର୍ଟମେଣ୍ଟ ସେୟା, ଆପଣ ମେଡିକାଲ ଡିପାର୍ଟମେଣ୍ଟକୁ ଯାଆନ୍ତୁ, ପଚାରନ୍ତି ନାହିଁ। ତ ଆପଣ ଯେଉଁ ପଦପଦବୀ ରହିଛନ୍ତି ତାକୁ ନେଇ ଗର୍ବ କରନ୍ତୁ ନାହିଁ। କ'ଣ ଲେଖାଯାଉଛି, ଜ୍ଞାନବାନ ଆପଣା ଜ୍ଞାନର ଦର୍ପଣ କରୁ, ବଳବାନ ଆପଣା ବଳର ଦର୍ପଣ କରୁ, ଧନବାନ ଆପଣା ଧନରେ ଦର୍ପଣ କରୁ।
অনেকে ধনকে নিয়ে গর্ব করতে আপনার দেখবে অনেক লোককে সে অধার অধিক জীবন পলাউছি ধন সঞ্চয় করবার ধন উপার্জন করবার এ ধন উপার্জন করু করু স্বাস্থ্য হানি হয়ে যাচ্ছে অনেক প্রকার রোগর রোগাক্রান্ত হচ্ছে পরে এ সবু ধন তাঁর জীবন বঞ্চাইবা লাগুছে শেষরে ধন বি গলা জীবন বি গলা আপনার দেখুন আমি যে ন খাই ন পি খাঙ্গালি কি বুলুছু পরিবার উপেক্ষা করি ধন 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 শেষরে আমার শরীর অসুস্থতা আসুছে স্বাস্থ্যর অবনতি ঘটুছে তাপরে এই ধন দ্বারা আমার জীবনকে বঞ্চাই চেষ্টা করুছু জীবন বি পলাউছি ধন বি কামরে আসু না তেমন এ ধনর গর্ব অনেক দেখবে সে পাখে ধন হি অছি কোণ অছি জ্ঞান অছি কোণ অছি তো লেখা যাচ্ছে কোণ সদাপ্রভু কুমার যে জ্ঞানবান আপনার জ্ঞানের দর্পণ করু বলবান আপনার বলর দর্পণ করু ধনবান আপনার ধনর দর্পণ করু মাত্র যেবে কে দর্প করই তেবে সে আম্ভকু চিহ্নে ও জানে বলে দর্প করু আমি সদাপ্রভু পৃথিবীর স্নেহপূর্ণ করুণা বিচার ও ধর্ম সাধন করু কারণ সদাপ্রভু কহতি এসবুরে আম্ভর সন্তোষ থাকে প্রভুক সন্তোষ কোটি এসবুরে সেই সবুরে নুহে জ্ঞান প্রভু দিয়ে বল প্রভু দিয়ে প্রতিষ্ঠা প্রভু দিয়ে প্রমোশন প্রভু দিয়ে ধন প্রভু দিয়ে তো প্রভুক সম্মুখের গর্ব কম দিয়ে অল্প সময় চালি যায় আমি দেখিছ অনেক জ্ঞানী লোক সে মেমোরি ফেল হয়ে যাইছে এবে নিজকে চিহ্নি পু না খাইকি ভুলে যাচ্ছেন মেডিসিন খাইলে না না জনা না রাস্তা ভুলে যাচ্ছেন জ্ঞানবান লোক মানে জ্ঞানবান মু দেখিছি অনেক এবে সে নিজ না মধ্যে লিখি পু না স্ত্রী কু চিহ্নি পু না জ্ঞানী তিনি গর্ব করলে জ্ঞানকু নেই বল লা মসল পাবার লা দেখলে অবি বিছনার পড়ছেন যে হাত উঠাইক স্ত্রী কু বাড়াই স্ত্রী কু অপদস্থ করে লাত গইঠা মারি সে পড়ছেন এবার স্ত্রী এক পচারুছে কহবা চাই বল সবুলে রহব না এ ধন মধ্যে রহব না আপনার যদি গর্ব করা চাহতি প্রভুকে জাঁচান প্রভুকে চিহ্নছেন প্রভুকে পাইছেন এইটা আপনার গর্বর কারণ হোক অদরকার বিষয় গর্ব করতু না কারণ প্রভু কন করতে সে স্নেহপূর্ণ করুণা বিচার ধর্ম সাধন করতে তেমন সে আপনার গোটে পরামর্শ দিকে যে বৃথা গর্ব করতু না আজ বসবা সময় টিকি চিন্তা করে দেখবা এ বাক্য সরিলা পরে বাক্য শুণবা সময় মধ্যে চিন্তা করে দেখবা যদি আমার জীবনের কোণী অদরকারী বিষয় গুড়া নিয়ে আমি বহু গর্ব করুছু আজ সুযোগ অছি আমি সজাড়ি নু আজ ভালো খাওছু বলে গর্ব আজ ভালো পিঁধুছু বলে গর্ব আজ ভালো ঘর অছি বলে গর্ব কোণ গর্ব সময় আসবে আপনার অপেক্ষা করুন বৃথা গর্ব ভালো নুহে প্রার্থনা করা অনুগ্রহকারী পিতা মু প্রার্থনা করুছি আজ বাক্য দ্বারা আপনার মানুষ সচেতন করাইছেন যে আমি গুড়ি বিষয়ে দর্প করুছু প্রভু অদরকারী বিষয় গুড়াক আমার গর্বর সীমা নাই প্রভু আমি হুঙ্কার করে থাকছু গর্জন করে থাকছু কই থাকছু মোর জ্ঞান অধিকা অছি মোর প্রতিষ্ঠা বহুত মো পাখে ধনর অভাব না সময় আসব প্রভু এগুলা আমার কিছু কামরে আসব না প্রভু আপনার সময় থাউ থাউ আমাকে সচেতন করেছেন প্রভু এই নয় সকালে আমার গোটা আশা অছি প্রভু যে আমি আমার জীবনকে পুঁ সজাড়ি পারিবু পুঁ সমীক্ষা করে পারিবু পুঁ তর্জমা করে পারিবু প্রভু প্রত্যেককে দয়া কর প্রভু এই গর্ব দ্বারা আমার নিজ লোক মানুষ আমি হরাইছু প্রিয় লোক মানুষ বিরোধী হয়েছু এ ধনর গর্ব দেখাইকি প্রভু প্রার্থনা করুছি প্রত্যেককে সাহায্য কর আজিঠার সচেতন হয়ে বঞ্চা অনুগ্রহ কর আজ দিন সকল ভার আপনার গস্ত রখিলি প্রভু মু প্রার্থনা করুছি দয়া করতু প্রভু অনেকে শয্যাশায়ী থিবে অনেকে রোগরে অছন্তি যাত্রা করুথিবে ঘরে সমস্যা অনেক প্রকার বিপরীত পরিস্থিতি গতি করুথিবে প্রভু আজ সেমানে আপনার সাহায্য লড়ুচন্তি দয়া করে যীশুঙ্ক নামে আপনার সাহায্য করন্তু প্রত্যেককে অনুগ্রহ করন্তু প্রত্যেককে প্রতি আপনার দয়া বর্তু প্রার্থনা শুনিথিবার ধন্যবাদ আদর মহিমা গৌরব যুগে যুগে আপনার হো আজ দিনর সকল ভার আপনার স্তর সমর্পণ করি প্রার্থনা মোর প্রাণর প্রিয় যীশুঙ্ক নামে মাগিলি আমিন প্রভু আপনার প্রত্যেককে বাহুল রূপে আশীর্বাদ করন্তু
আজির দিনটি আপনার শুভময় হোক আশীর্বাদযুক্ত হোক নমস্কার।